ব্যাক এগেন। আসসালামু আলাইকুম। আমি রুহুল আমিন টেকটেলিজেন্ট চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজ আমি আলোচনা করব সেরা 8টি 1.5 টনের এয়ার কন্ডিশনার নিয়ে। বিভিন্ন কোম্পানি তাদের এয়ার কন্ডিশনার নির্মাণ করেছে। এর মধ্যে যে সমস্ত এয়ার কন্ডিশনারগুলো সত্যি সত্যি বাজারের রিভিউয়ের ভিত্তিতে শ্রেষ্ঠত্বের আসন পেয়েছে, সেরকম 1 থেকে 8 পর্যন্ত মোট 8টি এয়ার কন্ডিশনারের কথা আমি বলবো, যেগুলো 1 থেকে 8-এর মধ্যে বর্তমানে বাজারের সর্বাপেক্ষা সেরা। বন্ধুরা, বর্তমানে বাজারে 1.5 টনের এয়ার কন্ডিশনারের অভাব নেই। হাজারো কোম্পানি, হাজারো মডেল প্রতিনিয়ত বাজারে ছাড়ছে এয়ার কন্ডিশনারের। এখন আমরা এই সমস্ত এয়ার কন্ডিশনারের মধ্য থেকে কোনগুলি সর্বাপেক্ষা উত্তম সেটা কি করে বাছাই করব। বন্ধুরা, বাজারে ইউজার্সদের রিভিউয়ের ভিত্তিতে আমরা মোট 8টি এয়ার কন্ডিশনারের কথা এখানে বলবো। যে 8টি এয়ার কন্ডিশনার সবগুলোই 1.5 টনের এবং এই 8টি এয়ার কন্ডিশনারের 1 থেকে 8 পর্যন্ত সিরিয়ালি আমি আপনাদের সামনে দেখিয়ে দেব। আপনারা এখান থেকে বেছে নিতে পারবেন আপনাদের পছন্দসই এয়ার কন্ডিশনারটি, এবং সেই সঙ্গে তার দামও আমি উল্লেখ করে দেব। তো চলুন দেখে নেওয়া যাক। নাম্বার 1, এলজি 1.5 টন 3 স্টার ইনভার্টার স্প্লিট এসি। এলজির এই ইনভার্টার স্প্লিট এসিটি ফাস্ট কুলিং প্রযুক্তিযুক্ত, আর এটি 1.5 টনের এয়ার কন্ডিশনার, যাতে 3 স্টার রেটিং প্রাপ্ত হয়েছে। আর এই এসিটি এক্সপ্রেসিভ কুলিং রিডিউস করে। এতে একটি এলসিডি ডিসপ্লে আছে, আর এটি আবহাওয়ার বিষয় বুঝে আর হোম টেম্পারেচার অনুসারে আপনার ঘর ঠান্ডা করে। এলজির এই ইনভার্টার স্প্লিট এসিটি অ্যান্টিবায়োটিক্যাল ফিল্টার যুক্ত, আর এই এসিটি 3500 ওয়াট পাওয়ার কনজিউম করে। দাম আপনাদের সাধ্যের মধ্যে। আমরা দেখে নিই। পেটিএম মলের দাম আছে 32,224 টাকা। অ্যামাজন ইন্ডিয়া এর দাম নির্ধারণ করেছে 35,999 টাকা। তো আপনারা চাইলে বাজারের বর্তমান সময়ের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ 1.5 টনের এয়ার কন্ডিশনারটি এখান থেকে বেছে নিতে পারেন, যেটা এলজির মডেল, এবং এলজির এই মডেলটি বর্তমানে অত্যন্ত জনপ্রিয়। 2 নম্বর, গোদরেজ 1.5 টন 3 স্টার ইনভার্টার স্প্লিট এসি। গোদরেজের এই স্প্লিট এয়ার কন্ডিশনারটি ফাস্ট কুলিং প্রযুক্তিযুক্ত। এটিও 1.5 টনের একটি 3 স্টারের এয়ার কন্ডিশনার, আর এই এসিটি স্লিপ মোড যুক্ত, যা এক্সট্রা কুলিং রিডিউস করে। এটির পাওয়ার কনজিউম 1789 ওয়াট। আর যেহেতু এটি এনার্জি এফিসিয়েন্ট কুলিং যুক্ত, তাই বুঝতেই পারছেন অল্প ওয়াটে অল্প পাওয়ার কনজিউম করে অনায়াসে এসিটি আপনার সমস্ত ঘরকে ঠান্ডা রেখে দেবে। তো আপনি চাইলে গোদরেজের এই স্প্লিট ইনভার্টার এসিটি গ্রহণ করতে পারেন বাজার থেকে। পেটিএম মলে দাম রাখা হচ্ছে 27,666 টাকা। অ্যামাজন ইন্ডিয়াতে পাবেন 31,990 টাকায়। আপনারা চাইলে বর্তমান বাজারে প্রচলিত এই উন্নত মানের এসিটিও আপনাদের বাড়িতে লাগাতে পারেন, যার ফলে একটা উন্নত পরিষেবা পেয়ে যাবেন অনায়াসে এবং নির্দ্বিধায়, নির্ঝঞ্ঝাটে। 3 নম্বর, ব্লু স্টার 1.5 টন, এটিও 3 স্টার স্প্লিট এসি। ব্লু স্টারের এই স্প্লিট এয়ার কন্ডিশনারটি এফিসিয়েন্ট ফাস্ট কুলিং করে থাকে, আর এটিও 1.5 টনের ক্যাপাসিটি যুক্ত, 3 স্টার রেটিং যুক্ত। এই এসিটি বর্তমানে বাজারে হু হু করে বিক্রি হচ্ছে। এই এসিটি স্লিপ মোড রিডিউস করে এক্সেসিভ কুলিং এর মাধ্যমে, আর এতে একটি এলইডি ডিসপ্লে ইউনিটও রয়েছে। ব্লু স্টারের এই এসিটি সব আবহাওয়াতেই
সমানভাবে সাহায্য করে থাকে। এর পাওয়ার কনজিউম 1450 ওয়াট। এটির আরেকটি বাড়তি সুবিধা হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়া ডাস্ট আর অ্যাক্টিভ কার্বন ফিল্টার যুক্ত। পেটিএম মলে এই এসিটির দাম আছে 36,540 টাকা। 4 নাম্বার ভোল্টাস 1.5 টন, এটিও 3 স্টার ইনভার্টার স্প্লিট এসি। এই ভোল্টাস 183V CZT ইনভার্টার স্প্লিট এয়ার কন্ডিশনারটি ফাস্ট কুলিং এর অভিজ্ঞতা দেয়। 1.5 টনের ক্যাপাসিটি যুক্ত এই এসিটিও 3 স্টার রেটিং যুক্ত। এতে একটি এলসিডি ডিসপ্লে রয়েছে আর এটি আপনার আশেপাশের টেম্পারেচার অনুসারে ঠান্ডা করে দেয় অটোমেটিক। এটির পাওয়ার কনজিউম 1760 ওয়াট। টার্বো স্লিপ মোড আর কমপ্লিটেড ডিল যুক্ত এই এসিটি ব্লু স্টারের একটি জনপ্রিয় মডেল। তো আপনি চাইলে এই এসিটিও বাজার থেকে সংগ্রহ করতে পারেন। পেটিএম মলে এর দাম আছে 30,464 টাকা। আর যদি আপনি অ্যামাজন ইন্ডিয়া থেকে কিনতে চান তাহলে আপনাকে কিছুটা বেশি গুনতে হবে, 38,990 টাকা। 5 নম্বরে আছে এলজি 1.5 টন 5 স্টার ইনভার্টার স্প্লিট এসি। এই এলজি ইনভার্টার স্প্লিট এয়ার কন্ডিশনারটি এফেক্টিভ ফাস্ট কুলিং যুক্ত। এলজি 1.5 টনের এই এসিটি 5 স্টার রেটিং যুক্ত এয়ার কন্ডিশনার। এই এসিতে স্লিপ মোড রয়েছে। এই স্লিপ মোডের ফলে এক্সট্রা কুলিং রিডিউস করে। সব ধরনের আবহাওয়ার সঙ্গে মানানসই এই এয়ার কন্ডিশনারটি। এটির পাওয়ার কনজিউমও অত্যন্ত কম, 1420 ওয়াট। আর এটি একটি গোল্ড ফাইন এসি, ফলে বাজারে এটিরও বেশ জনপ্রিয়তা রয়েছে। এই এসিটি গোল্ড ফাইন কন্ডিশনার, অটো ক্লিন, এনার্জি সেভিং এবং মনসুন কমফোর্টের মতন বিভিন্ন ফিচারে সমৃদ্ধ। আপনার পছন্দ হলে আপনি এই এসিটিও কিনতে পারেন। পেটিএম মলে এই এসিটির দাম আছে 49,000 টাকা। আর যদি অ্যামাজন ইন্ডিয়া থেকে কেনেন তাহলে কিছুটা সাশ্রয় হবে আপনার। অ্যামাজন ইন্ডিয়াতে এই এসিটির দাম নির্ধারিত হচ্ছে 48,900 টাকা। 6 নম্বরে আছে হোয়ার্লপুল 1.5 টন 3 স্টার স্প্লিট এসি। হোয়ার্লপুলের MGCL ডিলাক্স 3S COPR স্প্লিট এয়ার কন্ডিশনারটি এফিসিয়েন্ট কুলিং দেয়। আর এটি একটি 1.5 টনের এবং এর রেটিং 3 স্টার। এতেও একটি এলসিডি ডিসপ্লে পাবেন আপনি। আর এটির পাওয়ার কনজিউমও অনেকটাই আগেরটার মতো, অর্থাৎ 1420 ওয়াটের পাওয়ার কনজিউম করে। আপনারা সবাই জানেন হোয়ার্লপুল এসির জগতে নাম করা। তো আপনারা চাইলে হোয়ার্লপুলের এই এসিটিও গ্রহণ করতে পারেন। সুন্দর ফিচার যুক্ত হোয়ার্লপুলের এই এসিটি পেটিএম মল থেকে কিনলে আপনাকে দিতে হবে 25,759 টাকা। আর যদি আপনি অ্যামাজন ইন্ডিয়া থেকে কেনেন তাহলে আপনাকে দিতে হবে 30,990 টাকা। 7 নম্বরে হিতাচি 1.5 টন 3 স্টার ইনভার্টার স্প্লিট এসি। হিতাচির স্প্লিট এয়ার কন্ডিশনার এফেক্টিভ ফাস্ট কুলিং যুক্ত, 1.5 টনের এবং এটিও 3 স্টার সমৃদ্ধ। এই এসিটি স্লিপ মোড রিডিউস ফিচার যুক্ত। আর এতে একটি এলসিডি ডিসপ্লে প্যানেল বা ইউনিট রয়েছে। সব আবহাওয়াতেই কাজ করার জন্য উপযুক্ত এসি এটি। ডাস্ট ফিল্টার করার উপযুক্ত জুক রয়েছে এর মধ্যে। আপনি যদি এই এসিটি কেনেন তাহলে অটোমেটিক ডাস্ট ফিল্টার জুকের সাহায্যে আপনার ডাস্ট ফিল্টার হয়ে যাবে। এটার পাওয়ার কনজিউম আগেরটার থেকে আর একটু বেশি, 1485 ওয়াটের মতো। দামেও মোটামুটি সাশ্রয়কারী। পেটিএম মল থেকে কিনলে এটি পাবেন 31,335 টাকা। আর যদি অ্যামাজন ইন্ডিয়া থেকে কেনেন তাহলে 49,090 টাকা পড়বে। সবশেষে বলবো, অর্থাৎ 8 নম্বরে যেটা রয়েছে ভোল্টাস 1.5 টন 3 স্টার এসি। ভোল্টাসের 183WZJ ওয়াইফাই স্প্লিট এয়ার কন্ডিশনার। এটি অ্যালেক্সার সঙ্গেও
খুব সহজে একইভাবে কাজ করে যায়। একটি এফেক্টিভ কুলিং ফিচার যুক্ত ডিভাইস, আর এটি 1.5 টনের অর্থাৎ 1.5 টনের 3 স্টার যুক্ত এয়ার কন্ডিশনার। আর এই এয়ার কন্ডিশনারটি অবশ্যই এলসিডি ডিসপ্লে যুক্ত। সবচেয়ে মজার ব্যাপার, এই এসিটি কিনলে এটি ঘরের টেম্পারেচার অনুসারে অ্যাডজাস্ট হয়ে যায়। এই এসিটি অ্যান্টি ফাঙ্গাল ফিল্টার যুক্ত। এটার পাওয়ার কনজিউম আগের চেয়েও অনেকটাই কম, অর্থাৎ 1450 ওয়াটের মতোই। দামেও খুব একটা বেশি নয়, আপনাদের আয়ত্তের মধ্যেই। অ্যামাজন ইন্ডিয়া এর দাম নির্ধারণ করেছে 31,490 টাকা। তো বন্ধুরা, দেখলেন যেগুলো সিরিয়ালি 1 থেকে 8 পর্যন্ত আমি বললাম, সেগুলো বাজারে বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় এয়ার কন্ডিশনার 1.5 টনের। আপনারা চাইলে এগুলোর মধ্য থেকে আপনাদের পছন্দসই যে কোনোটি সংগ্রহ করতে পারেন। আর এর জন্য আপনাকে অনর্থক দুশ্চিন্তা করতে হবে না। এখান থেকেই বেছে নিন আপনার পছন্দের এয়ার কন্ডিশনারটি। তো আজকের আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ধন্যবাদ।